হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো। আমি তুষার আহমেদ টেক বাংলা টপিক চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ট্রলি স্পিকার। এটা হলো ডিজিটাল এক্স কোম্পানির একটি ট্রলি স্পিকার। এই স্পিকারটিতে দুই ভাগে পাওয়ার সংযোগ দেওয়া যায়। একটা হলো এক্সটার্নাল পাওয়ার, একটা হলো ইন্টারনাল পাওয়ার। এক্সটার্নাল পাওয়ারটা হলো 15 ভোল্ট পাওয়ার অ্যাডাপ্টারের সাহায্যে, এবং ইন্টারনাল পাওয়ারটা হলো আপনার ভিতরে যে ব্যাটারি আছে সেই ব্যাটারির সাহায্যে 12 ভোল্ট ইনপুট পাওয়ার। তো আমাদের এই স্পিকারটিতে মূল প্রবলেমটা হলো যে ব্যাটারি দিয়ে পাওয়ার সংযোগ আসে না। দেখুন, আমি সুইচটা দিয়ে দিলাম 12 ভোল্ট ইনপুট পাওয়ারের। এখন এই সুইচ দেওয়ার পরে আমরা যদি এখন একটু লক্ষ্য করে দেখি যে স্পিকারটিতে পাওয়ার আছে কি না। দেখুন, স্পিকারটিতে কোনো প্রকার পাওয়ার শো করতেছে না। তো এটাই হলো আমাদের মূল প্রবলেম। আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন, এই পাওয়ার অ্যাডাপ্টার, এই পাওয়ার অ্যাডাপ্টারের সাহায্যে এটাতে পাওয়ার আসে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি যদি এখন এই পাওয়ার অ্যাডাপ্টটি এই সিরিজ বোর্ডের সাথে লাগিয়ে দিই, দেখুন সিরিজ বোর্ডের সাথে লাগাই দেওয়ার পরে আমি যদি এতে পাওয়ার দিই, তাহলে আমাদের স্পিকারটিতে পাওয়ার আসছে। দেখুন, আমি লাগাই দিয়েছি। এখন যদি সুইচ চাপ দিলাম 15 ভোল্টের, সুইচ দেওয়ার পরে এখন যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখা যাবে যে স্পিকারটিতে দেখুন পাওয়ার সংযোগ আসছে এবং ডিসপ্লেতে লাইন দেখাচ্ছে। তো এখন আমরা স্পিকারটি খুলে নিব, খুলে নিয়ে দেখব আসলে এর ভিতরে কি প্রবলেম আছে। তো ফার্স্ট অফ অল এটার এই হ্যান্ডেলটা খুলতে হয়। খোলার পরে তারপরে এখানে অনেকগুলো নাট আছে, এই নাটগুলো আমাদেরকে পর্যায়ক্রমে খুলতে হবে। দেখুন, আমাদের নাটগুলো খোলা কমপ্লিট। তো আমরা এখন স্পিকারটির সার্কিটটা একটু বের করে দেখব যে এটাতে অ্যাকচুয়ালি কি প্রবলেম। তো বন্ধুরা দেখুন, আমি সার্কিটটা বের করে ফেলেছি। এটাই হলো এর মূল সার্কিট, এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো এটার ব্যাটারি। এখন আমরা ফার্স্ট ব্যাটারিটা একটু চেক করে দেখব। এই ব্যাটারি থেকে পাওয়ারটা যদি না যায় তাহলে পাওয়ার আসবে না। তো আমরা ব্যাটারির কেবলটা খুলে নিই। ব্যাটারির কেবলটা খুলে নেওয়ার ফলে আমরা আগে কেবলের এই মাথাতে ভোল্টেজটা ঠিক মতো পাচ্ছে কিনা সেটা আমরা একটু মিটার দিয়ে মেপে দেখব। তো এটা যেহেতু 12 ভোল্ট ব্যাটারি, তো মিটার আমরা অবশ্যই 50-এ রাখবো। মিটারটা 50-তে রাখার পরে আমরা একটু পাওয়ারটা মেপে দেখি যে এটাতে পাওয়ার সংযোগ, এটাতে ভোল্টেজটা কীরকম আছে। দেখুন, আমাদের ব্যাটারিতে অনলি ভোল্টেজ শো করতেছে 5 ভোল্টেজ। আপনারা মিটারে একটু লক্ষ্য করে দেখুন। দেখুন, এটা 12 ভোল্ট ব্যাটারি, কিন্তু মিটারে দেখাচ্ছে এটা 5 ভোল্ট। এই জন্যেই আমাদের পাওয়ারটা আসতেছে না। তো আমরা এখন এই ব্যাটারিটা খুলে ফেলবো। তো বন্ধুরা, ব্যাটারিটা আমার খোলা হয়ে গেছে। এখন এটার উপরে যে কাগজ দিয়ে পেঁচানো দেখতেছেন, এটা আমাদের এখন খুলে ফেলতে হবে। খুলে আমরা এর ভিতরে ব্যাটারি থাকে, পেন্সিল ব্যাটারির মতো 3টা করে। ওই প্রত্যেকটা ব্যাটারি আমরা একটু চেক করে দেখব যে ভালো আছে কিনা। দেখুন, আমি খুব সুন্দর করে ইন্ডিকেটর ব্লেড দিয়ে এটা খুলে ফেলছি। এটা খোলার পরে উপরে দেখুন একটা সার্কিট আছে, সার্কিটের উপর টেপ আছে। এই টেপটাও আমরা
এভাবে খুলে নিব। দেখুন এটা হলো সেই সার্কিট। তো এখানে প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন, এখান থেকে সংযোগ দেওয়া এক জায়গা থেকে কেবলটা লাগানো। তো এখানে ব্যাটারির আপনারা দেখুন এটা হলো প্লাস অংশ। এই যে দেখুন খাস কাটার মতো একটু লাগতেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এই যে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এবং এটা প্লাস আর নিচের এটা মাইনাস। এখন দেখুন যে এই মাইনাস থেকে একটা সংযোগ দেখুন সরাসরি গিয়ে এখানে সংযুক্ত হয়েছে, এটা হলো মাইনাস এই পয়েন্টটা। এবং প্লাস থেকে এই যে দেখুন এটা প্লাস অংশ, এই পজিটিভ থেকে আমাদের এর একটা সংযোগ এখান থেকে এখানে আসছে। যেহেতু ব্যাটারিগুলো আমাদের সিরিজে সংযোগ আছে, তো সিরিজের সংযোগ থাকার কারণে আমরা এটার দুই মাথাতে যদি ভোল্টেজটা মেপে দেখি তাহলে বুঝতে পারবো যে এর ভিতরে কোনো একটা ব্যাটারি নষ্ট আছে কি না। যদি নষ্ট থাকে তাহলে আমাদের এর ভোল্টেজটা কম দেখাবে। তো আমরা এখন যেখানে মাইনাস সংযুক্ত হয়েছে এবং প্লাস সংযুক্ত হয়েছে সেখানে দেখুন ভোল্টেজটা মাপলে আমাদের ভোল্টেজটা ঠিক দেখাচ্ছে। দেখুন মিটারে একটু লক্ষ্য করে দেখুন যে আমাদের এখানে 12 ভোল্টেজ দেখাচ্ছে। ঠিক আছে, তার মানে আমাদের ব্যাটারিটা ঠিক আছে। দেখুন আমি মিটারটা টেনে দিয়ে দিলাম, দেখুন মিটারটা ফুল চলে যাচ্ছে। তার মানে আমাদের 10 ভোল্টেরও বেশি 12 ভোল্ট আছে ব্যাটারিটাতে। তো আমরা এখন এই দুইটা কেবল খুলে নেব, এখান থেকে খুলে এখানে একটা লাগাই দিব, তাহলে তো আমাদের ফুল ভোল্টেজটা পাচ্ছে ব্যাটারি থেকে। এখন আমরা কেবলটা খুলে কেবলের মাইনাস যে অংশটা আছে এটা মাইনাসটা সরাসরি ব্যাটারির মাইনাসে লাগাই দিলাম। মানে এটা করার কারণ হলো আমরা এই সার্কিটটা ব্যবহার করব না, সার্কিটটা বাদে আমরা সরাসরি ডাইরেক্ট ব্যাটারি চালাবো। দেখুন প্লাসটা এখানে লাগাই দিলাম, তার মানে আমাদের এই যে সার্কিটটা দেখতেছেন এই সার্কিটের আর কোনো কার্যক্রম থাকলো না, এখানে সরাসরি ব্যাটারি প্লাস এবং মাইনাসে আমরা সংযোগ করে দিয়েছি। তো আমরা এখন এই কেবলের এই মাথাতে আপনাদেরকে একটু ভোল্টেজটা মাপ দিয়ে একবার দেখাতে চাই। দেখুন আপনারা একটু ভোল্টেজটা এখানে এখন ঠিক দেখাবে। এই যে দেখুন মিটারটা ফুল চলে যাচ্ছে এবং 50-এ দিলে দেখুন 12 ভোল্ট দেখাচ্ছে। এই যে দেখুন 12 ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমাদের সার্কিটটার প্রবলেম ছিল, আমরা সার্কিটটা বাদ দিয়ে সরাসরি ব্যাটারি প্লাস মাইনাসে সংযোগ করে দেওয়ার কারণে আমাদের ভোল্টেজটা ঠিক আসতেছে। তো এখন আমরা এইভাবেই এটা আগের মতো মুড়িয়ে এভাবে আমরা লাগাই দিব। দেখুন এভাবে সুন্দর করে আপনারা কস্টেপ থাকলে এভাবে কস্টেপ দিয়ে খুব সুন্দর করে এটা ঢেকে দিবেন, কারণ এটা ঢেকে না দিলে আপনার এখানে স্টিলের ভিতরে যখন এটা বসাতে যাবেন তখন এটা না হলে অ্যাডজাস্ট হয়ে যাবে। ব্যাটারিতে পেঁচায় ঢেকে দিতে হবে যাতে অ্যাডজাস্ট হওয়ার কোনো ভয় না থাকে। ঢেকে দেওয়ার পরে আমরা নাটগুলো লাগাই দিব। দেখুন নাটগুলো লাগানো কমপ্লিট। এখন আমরা ব্যাটারিটা লাগাই দিয়ে ব্যাটারি সংযোগ কেবল লাগাই দিয়ে এখন একটু চেক করে দেখব যে আমাদের পাওয়ারটা আসে কিনা। তো দেখুন আমরা এখন ডিসি 12 ভোল্ট সুইচটা দিয়ে দিলাম। দেখুন এখন আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে আমাদের পাওয়ারটা হয়তোবা চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা আমাদের পাওয়ারটা চলে আসছে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে খুব সহজেই একটা নষ্ট ব্যাটারি ভালো করে স্পিকারটাতে পাওয়ার সংযোগ আনতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাই।